আমি এখন আছি সাতঘড়িয়া কবরস্থান মসজিদ। এখন যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে 14 লাখ টাকার একটা বাড়ি, খুবই সুন্দর, দোতলা না? হ্যাঁ, মিষ্টির প্রাথমিক অবস্থা যেটা সেটা ছানা তৈরি করা হচ্ছে। ও মাই গড, প্রতিদিন মিনিমাম ওনারা 3 মনের মতো মিষ্টি তৈরি করে থাকেন। খেয়ে দেখি, খুবই মজার। রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। দূরে কাছে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন, মানে আমার ব্লগটা দেখছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকে আরেকটা নতুন ব্লগ। বরাবরের মতো লিমা সিমু আমি হাজির হয়েছি, আপনাদের সঙ্গে থাকছি পুরো ব্লগ জুড়ে। আজ আমার গন্তব্য হচ্ছে মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জের কিছু জায়গায় আজ যাব। মুন্সিগঞ্জের সব জায়গায় একদিনে যাওয়া সম্ভব না, তাই কিছু জায়গায় আজকে যাব। আর এই জন্য আমি যা করেছি, মাওয়া হাইওয়ে রোডকে বেছে নিয়েছি। আজকে জার্নিটা শুরু করে দিয়েছি মাওয়া হাইওয়ে রোড দিয়ে। রোডটা এত সুন্দর যে আমি এটা প্রেমেই পড়ে গিয়েছি। একবার নয়, বারবার আমি এই মাওয়া হাইওয়ে রোডে আমার আসা হবে। সো আজকে সুযোগটা আর ছেড়ে দিলাম না, আজকেও মাওয়া হাইওয়ে রোড দিয়েই যাচ্ছি। এটা এত সুন্দর একটা রোড, মানে এই রোডে রাইড করতে খুবই ভালো লাগে। সো মাওয়া রোড সম্পর্কে আসলে আমার বলার কিছু নেই। এর আগে ব্লগে আমি মাওয়া হাইওয়ে রোড নিয়ে একটা ব্লগ করেছি, সেটা আপনারা দেখে নেবেন। আর আমার আসলে নতুন করে বলার কিছু নেই, অনেকেই এই রোডের উপরে অনেক ব্লগ করেছেন। সো আজকে মাওয়া হাইওয়ে রোডের সৌন্দর্য উপভোগ করতে করতে আমি আমার জার্নিটা স্টার্ট করে দিয়েছি। আর আমি আজকে যেখানে যাচ্ছি সেটা আমি বলেছি, আমি মুন্সিগঞ্জ যাব। আর মুন্সিগঞ্জটা এত বড় যে একদিনে কভার করা আমার পক্ষে সম্ভব নয়, তাই আজকে কিছু কিছু জায়গায় আমি যাব। সো আজকের গন্তব্যটা আমার হচ্ছে মুন্সিগঞ্জ। এবং আজকে প্রথম যে জায়গাটা যাব সেটা হচ্ছে সাতঘড়িয়া কবরস্থান জামে মসজিদ। এটা খুব অত্যাধুনিক একটা মসজিদ। আর এই মসজিদের সৌন্দর্য সম্পর্কে আমার এক বড় ভাই আমাকে অনেক গল্প শুনিয়েছেন। সো সেটা দেখার লোকটা সংবরণ করতে পারলাম না। আর এত সুন্দর একটা মসজিদ আমি দেখব, সেজন্য আজকে চলে যাচ্ছি সাতঘড়িয়া কবরস্থান জামে মসজিদে। তো আমার আজকে প্রথম যে গন্তব্যটা হচ্ছে সাতঘড়িয়া কবরস্থান জামে মসজিদ। সাতঘড়িয়া কবরস্থান মসজিদ, খুব সুন্দর একটা আধুনিক মসজিদ। এই মসজিদটা স্থাপিত হয়েছে 2021 সালে, মেবি 26শে মার্চ, সঠিক আমার আসলে ডেটটা বলতে পারছি না। এখানে খুব সুন্দর, মসজিদটায় অত্যাধুনিক ব্যবস্থা রয়েছে, মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। আর এত বিশাল একটা মসজিদ যে আমি আমার ক্যামেরায় ক্যাপচার না করে পারলাম না, আপনাদের দেখাচ্ছি। খুবই সুন্দর এবং অনেক বড়, এবং এত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন মসজিদটা। দেখেন অনেক সুন্দর নামাজের ব্যবস্থা রয়েছে। আর এই পোর্শনটা দেখেন কত সুন্দর, পুরো মসজিদটাই অনেক বড়। সাতঘড়িয়া কবরস্থান জামে মসজিদ দেখার পর আমরা আমাদের নাস্তার কাজটাও সেরে ফেললাম। যেহেতু ক্ষুধা লেগেছে, আমরা অনেক সকালে বের হয়েছি। সো আমরা নাস্তাটা শেষ করলাম হলদিয়া বাজার থেকে। আর নাস্তা করার পর আমরা লৌহজং কাঠপট্টির উদ্দেশ্যে রওনা হলাম। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, লৌহজং কাঠপট্টিতে কেন যাব? যারা আমার মতো জানেন না তাদের উদ্দেশ্যেই বলছি। ওখানে একটা বাজার আছে, যেই বাজারে ঘর বিক্রি করা হয়। কাঠ দিয়ে তৈরি কিছু ঘর, একতলা, দোতলা, তিনতলা, দেড়তলা কিছু ঘর তৈরি করে। সেই বাজারে ঘরগুলো বিক্রি করা হয়। সেই বাজারেই আজকে যাব। সো যেতে যেতে আরও কথা হবে। আর অবশ্যই কাঠপট্টিতেই আপনাদের সঙ্গে কথা হবে, আরও বিস্তারিত জানানো হবে। আর বিক্রমপুরেই একমাত্র আগে এই ধরনের ঘর ব্যবহার করা হতো, কিন্তু এখন বাংলাদেশে বিভিন্ন জায়গায় এই ধরনের ঘরগুলো
ব্যবহার করা হয়ে থাকে। সো সেই জন্যই আজকে কাঠপট্টিতে যাওয়া। চলুন তাহলে। আমরা এখন এই মুহূর্তে রয়েছি লোহজং হচ্ছে কাঠপট্টি। এখানে হচ্ছে খুব সুন্দর সুন্দর করে টিন দিয়ে প্লাস কাঠ দিয়ে অনেক সুন্দর ডেকোরেশন করে হচ্ছে দোতলা বাড়িগুলো বানানো হয়েছে। এই হচ্ছে এই বাড়িগুলো আপনার ইচ্ছে করলে মানে স্থানান্তর করা যায়। এটা আমি সবসময় দেখে আসছি, বাট আজকে ফাইনালি আমি নিজেই এখানে চলে এসেছি। এত সুন্দর করে ডিজাইন করে করা আছে যা ভাষায় প্রকাশ করার মতো না। এখানে সবাই হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, আমাদের এখানে মানে আমরা বিভিন্ন অঞ্চলে আমাদের এখান থেকে বিভিন্ন রকম ঘর কিনে আনে, আপনার একতলা দোতলা লোহা কাঠ ইউক্যালিপ্টাসের মোটামুটি 30-40 বছর 50 বছরও টিকসই হয়। আচ্ছা, এই বাড়িগুলো 30 থেকে 40-50 বছরও টিকসই হয়। হ্যাঁ, এগুলো স্থানান্তর করা যায় হচ্ছে। এগুলো সাধারণত মানে কোন ডিস্ট্রিক্টের মানুষ বেশি ইউজ করেন মানে এই বাড়িগুলো? আমাদের বিক্রমপুর, তাছাড়া সমগ্র বাংলাদেশে এখন আমাদের এই ঘরগুলি সেল হয়। এখন যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে 14 লাখ টাকার একটা বাড়ি, খুবই সুন্দর, দোতলা না? ভিতরে যে একটু দেখাই, দেন আপনারা বুঝতে পারবেন। টোটাল এখানে নিচে আছে 4টা রুম, খুব সুন্দর করে করা আছে। আমি একটু উপরে দেখাই। উপরে হচ্ছে 2টো রুম আর নিচে হলো 4টা রুম। এখানে খুব সুন্দর একটা বেলকনি রয়েছে। তো এক কথায় বলবো অসাধারণ। বাড়িটা হলো আমাদের লোহা কাঠের, এটা নাইজেরিয়ার লোহা বলে। এই বাড়িটা হলো দোতলা। এই বাড়িটা ইচ্ছা করলে আপনি এখান থেকে কিনলে যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন, এবং রাজশাহী, রংপুর, দিনাজপুর, সিলেট, বরিশাল, খুলনা, চট্টগ্রাম যে কোনো প্রান্তে আমরা পৌঁছাই দিতে পারবো, এবং আমাদের পৌঁছাই দিয়ে ওনার লোকজন আছে। আচ্ছা, আপনাদের কারিগররা দিয়ে ওখানে সেটআপ করে দিয়ে আসতে পারবে? এখন ধরেন যেই বাজা আছে এই বাজা বাইঙ্গা নিয়ে গাড়িতে আপনার ওই জায়গায় যেই জায়গায় আপনি নেন ওই জায়গায় আমরা ফিটিং করে দিয়ে আসতে পারবো। লোহজং কাঠপট্টি বললেই আপনারা আসতে পারবেন, গুগলে সার্চ দিয়েও আসতে পারবেন। খুব ইজি এবং রোডও খুব ভালো, যাতায়াতের ব্যবস্থাও খুব ভালো। সো আসেন। সো এখানের কাজটা কমপ্লিট হয়েছে। এখন আমরা যাব হচ্ছে নাগেরহাট। নাগেরহাটের কাজটা কমপ্লিট করে দেন হলো ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। এখন নাগেরহাটে নাকি বিখ্যাত মিষ্টি পাওয়া যায়, সেই মিষ্টিটা খাবো এবং বাসার জন্য নিয়ে যাব। সো চলুন আমাদের সঙ্গে। কাঠপট্টি মার্কেট ঘুরে দেখা শেষ করে আমি এখন যাচ্ছি নাগেরহাট। ওখানে নাকি মজাদার মিষ্টি পাওয়া যায়। সো ওখানে যেয়ে কিছু মিষ্টি খাবো, আর মিষ্টি যদি খেয়ে ভালো লাগে দেন বাসার জন্য কিছু মিষ্টি নিয়ে যাব। সো এখনকার গন্তব্য হচ্ছে আমার নাগেরহাট। তো আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি, নাগেরহাট লোহজং থানায় অবস্থিত। এখানে খুব সুন্দর এবং মজাদার এবং ফ্রেশ মিষ্টি পাওয়া যায়। সেই মিষ্টিটা খাবো এবং বাসায় নিয়ে যাব। সো আসেন। হ্যাঁ, মিষ্টির প্রাথমিক অবস্থা যেটা, সেটা ছানা তৈরি করা হচ্ছে না, দুধ দিয়েই তো আমাদের মিষ্টি তৈরি করা হয়। দ্যাটস প্রাথমিক অবস্থা যেটা করা হচ্ছে, একদম ফ্রেশ দুধটাকে জাল দিয়ে ছানা করা হচ্ছে। ছানা করা হয়, তারপর দই। এখানে প্রতিদিন আপনারা কত মিষ্টি তৈরি করেন? ও মাই গড, প্রতিদিন মিনিমাম ওনারা 3 মনের মতো মিষ্টি তৈরি করে থাকেন। আসলে দই মনে করেন 6-7 মণ লাগে। আচ্ছা, মিষ্টি তৈরি করতে পুরো যতটুকু মিষ্টি তার ডবল দ্বিগুণ হচ্ছে দুধ লাগে। হ্যাঁ, 6-7 মণ দুধ লাগে। 6-7 মণ দুধ লাগে। দেখে তো খুবই ভালো লাগছে। তো এটা হচ্ছে লাকড়ি বা কাঠ যেটাই বলেন না কেন, এটা দিয়ে হচ্ছে যেহেতু হলো মাটির চুলা, সেক্ষেত্রে আপনাকে অনেক হচ্ছে কাঠ ইউজ করতে হচ্ছে। সেক্ষেত্রে আসলে অনেক পরিশ্রম। সেই তুলনায় খুব রিজনেবল প্রাইসে আমরা মিষ্টিটা পাচ্ছি এবং ফ্রেশ টাটকা মিষ্টিটা পাচ্ছি, যেটা আমরা আসলে সচরাচর গ্রাম ছাড়া, বা এটা তো এখন গ্রাম বলা যায় না, মফস্বলই বলতে হয়। মফস্বল ছাড়া আসলে এটার হচ্ছে ইয়েটা পাওয়া যায় না। সেক্ষেত্রে যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। স্পঞ্জ মিষ্টি যেটাকে বলা হয়, একদম খুবই সফট। বিসমিল্লাহ, খেয়ে দেখি। খুবই মজার। যারা মিষ্টি পছন্দ করেন তারা চলে আসে। মালাই চপ দাও বাবু। এটা কি মিষ্টি? এটা মালাই চপ। এটা মালাই চপ। এটা নাকি আরো অনেক টেস্টি। সো মালাই চপটাই নিয়ে যাবো আসে। দেখেন তো গরম গরম ভালো। যদি আপনারা গরম গরম খেতে চান সেই ক্ষেত্রে আপনাকে বিকালে আসতে হবে। আমি যেহেতু সকালে এসেছি সেহেতু আগের দিনেরটাই খাচ্ছি, বাট খুবই টেস্ট।
তার প্রথমে আমরা যে স্পঞ্জ মিষ্টিটা খেলাম, এই স্পঞ্জ মিষ্টির এখানে পিস 3 রকমের স্পঞ্জ মিষ্টি হয়, যেটা আমরা খেলাম এটা সম্ভবত দাম 8 টাকা পার পিস। আর একটু বড় আছে সেগুলো হচ্ছে 10 টাকা করে। আর এখন যে মালাই চপটা খাচ্ছি আমরা, এটা হচ্ছে কেজি হচ্ছে 500 টাকা এখানে বিক্রি করে। আচ্ছা, এই যে মালাই চপ যেটা খাচ্ছি সেটা হচ্ছে 500 টাকা কেজি। সম্ভবত কেজিতে আপনি 9টা কি 10টা পাবেন। সেখানকার হচ্ছে আমরা মিষ্টি খেলাম, মিষ্টি নিয়ে যাচ্ছি এবং ভাই আমাদের জন্য দুধও দিয়ে দিয়েছেন ফ্রেশ টেস্ট করার জন্য। এটা একেবারে আমাদের অনার করে ভাই দিয়ে দিয়েছেন। সো যারা এদিকে আসবেন অবশ্যই ভাই দোকানে আসবেন। ঘাট থেকে শ্রীনগর হয়ে ভাগ্যকুল আর যাওয়া হলো না, ভাগ্যকুল মোড়েই ঘুরে এলাম। এখন আমি যাব ডক্টর হুমায়ুন আজাদের বাড়ি এবং কবরস্থান রয়েছেন ওখানে, ওটা হচ্ছে যাওয়ার পথেই পড়বে রাড়ি খাল, জায়গাটার নাম হচ্ছে রাড়ি খাল, ওখানেই যাব। সো এখনকার মতো গন্তব্য আমার হচ্ছে রাড়ি খাল হুমায়ুন আজাদের বাড়ি। সো আমার সঙ্গেই থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমরা এখন রয়েছি ডক্টর হুমায়ুন আজাদ কমপ্লেক্সের সামনে। এটার স্থান হচ্ছে রাড়িখাল, শ্রীনগর, মুন্সিগঞ্জ, বিক্রমপুর। আজকে যেহেতু মুন্সিগঞ্জ আমি এসেছি, তো আমি হচ্ছে বিভিন্ন জায়গায় ট্যুর করছি। আজকে এই লোকটাও সংবরণ করতে পারলাম না, তো এখানে চলে আসলাম, খুব ভালো লাগছে। মানে একটা গ্রামীণ পরিবেশের মধ্যে একদম মেইন রোড থেকে একটু ভিতরেই হচ্ছে ওনার কমপ্লেক্সটা। এখানে আছি, এখানে বেশ কিছুক্ষণ থাকবো, দেন হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আর এতক্ষণ আমার সঙ্গেই ছিলেন, আশা করব পুরোটা ব্লগ আমার সঙ্গেই থাকবেন। তো চলুন, আসুন তাহলে আমরা এখন ভিতরে যাই। সামনে ওনার কবরস্থান রয়েছে, আমরা এইটা ওনার কবরস্থান। এটা ভিতরে কি ওনার অনেক কিছু আছে না? এইটা কি ওনাদের বাড়ি? ওনার না, ওনার কি পৈতৃক সম্পত্তি মেবি, না? ঠিক আছে, তাহলে আমরা এখানে আর বেশিক্ষণ স্টে করবো না, দেন হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। হুমায়ুন আজাদ স্যারের বাড়ি এবং কবরস্থানটা ঘুরে দেখা হলো। হচ্ছে এখন আর ঘোরাঘুরি করব না, আজকের মতো এখানে সমাপ্তি দিব। আজকে ঘোরাঘুরিটা আর কি এখানে সমাপ্তি দিব। এই জন্য আমার এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব কিছুক্ষণের মধ্যে। এই জন্য আজকে শ্রীনগর বাইপাস দিয়ে আমি বের হব। সো আরও কথা হবে, আমার সঙ্গেই থাকবেন। চলুন তাহলে। আমার আজকের ট্যুরটা এক কথায় অসাধারণ হয়েছে। এত অল্প সময় এতগুলি স্থানে যেতে পেরেছি। ইনশাল্লাহ আল্লাহ যদি ভালো রাখেন, সুস্থ রাখেন, সামনে আরও সুন্দর সুন্দর জায়গায় যাব, ট্যুর দেওয়া হবে। আজকে এত অল্প সময় ভাবতেই পারি না এত সুন্দর সুন্দর জায়গায় যেতে পারবো। আর একটা কথা, কমেন্ট বক্সে আপনারা জানাবেন যে মুন্সিগঞ্জে আর কোথায় কোথায় যাওয়া যেতে পারে। যারা আমার ব্লগটা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেন, তাড়াতাড়ি ফার্স্ট কী করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলতে হবে। ছিলেন, থ্যাংক ইউ সো মাচ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। অবশ্যই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।